তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন লার্নিং দুনিয়া 2.0 ইউটিউব চ্যানেল। তো আপনারা যারা wbpscর ক্লার্কশিপ 2019 এই পোস্টের ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা অলরেডি যারা এখানে ডকুমেন্টস ভেরিফিকেশনের পরে টাইপিং টেস্টের জন্য ওয়েট করে রয়েছেন এবং টাইপিং টেস্টের লিস্টটি পেয়ে গেছেন এবং টাইপিং টেস্টের প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং হেল্পফুল হতে চলেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা ডকুমেন্টস ভেরিফিকেশনের পরে আপনাদের যে টাইপিং টেস্টটা রয়েছে, তো সেই টাইপিং টেস্টের জন্য কিন্তু আপনারা হয়তো এখনও পর্যন্ত প্রিপারেশন নিচ্ছেন। তো প্রিপারেশন নিতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেক ক্যান্ডিডেটের এই নিয়ে অনেক রকমের কোশ্চেন আসছে এবং তারা কিন্তু এই নিয়ে অনেক রকমের প্রবলেমে পড়ছেন। সেই কারণে তারা কিন্তু আমাদেরকে অনেকেই কমেন্ট করেছিলেন এই টপিকটার উপরে যেন আমরা একটি ভিডিও আপলোড করি। তো বেশিরভাগ ক্যান্ডিডেটরা কিন্তু কোশ্চেন করেছেন যে টপিকটার উপরে, সেটি হচ্ছে টাইপিং টেস্টের সময় আমাদের যে টাইমটা দেওয়া হবে, অর্থাৎ টাইপিং টেস্টের সময় কতটা টাইম দেওয়া হবে, এটা আপনারা হয়তো অনেকেই জানেন, তবে বেশিরভাগ ক্যান্ডিডেটরা কিন্তু এই নিয়ে অনেকেই কোশ্চেন করেছে দেখলাম। তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, টাইপিং টেস্টের জন্য আপনারা কিন্তু এখানে 10 মিনিট টাইম ডিউরেশনটা পেয়ে যাচ্ছেন। তো টাইপিং টেস্টের সময় আপনাদের কী প্রসেস ফলো করতে হবে বা টাইপিং টেস্টের সময় কতগুলি ওয়ার্ড কাউন্ট করা হবে, কীভাবে কাউন্ট করা হবে, এই নিয়ে অনেকেরই কিন্তু কোশ্চেন রয়েছে। সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটি ক্রিয়েট করছি। তো চলুন আমরা টাইম ওয়েস্ট না করে সর্বপ্রথম দেখে নিই। আমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটা নোটিশ ডাউনলোড করে নিয়েছি, যেটি কিন্তু লাস্ট 17 তারিখে কিন্তু পাবলিশ করা হয়েছে। অন স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন 17ই মার্চ 2022 তারিখে কিন্তু নোটিশটা প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা নোটিশটাকে একটু জুম করে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, নোটিশটা কিন্তু প্রকাশিত হয়েছে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে। এখানে কিন্তু 17ই মার্চ 2022 তারিখে নোটিশটা এসেছে। কি রিলেটেড নোটিশ, এখানে দেখুন আপনাদের যে ক্যান্ডিডেটদের টাইপিং টেস্ট রয়েছে কি রিলেটেড ক্লার্কশিপ এক্সামের, তো সেই রিলেটেডই কিন্তু নোটিশটা বেসিক্যালি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু ফ্রেন্ডস আপনি টাইপিং টেস্ট সম্পর্কিত ফুল ডিটেলসটাকে কিন্তু প্র্যাকটিক্যালি দেখে নিতে পারবেন। এখানে কি বলা হয়েছে দেখুন, আপনারা যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিন্তু বেসিক্যালি বলে রাখি, যারা বাংলা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ দুটি কিন্তু ল্যাঙ্গুয়েজ রয়েছে, যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজে বেসিক্যালি টাইপিং টেস্টটা দিতে চলেছেন, তো তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু যারা নর্মাল ক্যাটাগরির প্রার্থী রয়েছে তাদের কিন্তু ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য টাইপ করতে হবে কিন্তু 200টা ওয়ার্ড। এবং ফ্রেন্ডস যারা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে টাইপিং টেস্টটা দিতে চাচ্ছেন বা টাইপিং টেস্টের জন্য যারা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে প্রিপারেশন নিচ্ছেন, তারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 100 ওয়ার্ডস আপনাদের জন্য কিন্তু কাউন্ট করা হবে। অর্থাৎ আপনাকে কিন্তু 200 ওয়ার্ড এবং 100 ওয়ার্ড এই মাথায় রেখে কিন্তু টাইপিং টেস্টটা দিতে হবে। তো এক্ষেত্রে কিন্তু আরও ডিটেলস রয়েছে, সেটি আমরা একটু পরে বলছি। এবং এছাড়া যারা কিন্তু ফ্রেন্ডস ব্লাইন্ড ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কিন্তু টাইপিং টেস্টের ওয়ার্ডগুলিকে কিন্তু বলা হয়েছে। দেখুন, ইংলিশে যদি আপনি টাইপিং টেস্টটা দেন তাহলে কিন্তু 120 ওয়ার্ড আপনাকে টাইপ করতে হবে, এবং আপনি যদি বাংলায় টাইপ করতে দেন তাহলে কিন্তু আপনাকে 60 ওয়ার্ড কিন্তু টাইপ করতে হবে। আপনি এখানে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুধুমাত্র ব্লাইন্ড ক্যান্ডিডেটদের জন্য। এবং আপনি যদি নর্মাল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন ইংলিশের জন্য কিন্তু 200টা ওয়ার্ড এবং বাংলার জন্য কিন্তু 100টা ওয়ার্ড। এটা আমরা ক্লিয়ার করে দিলাম। এবার আমরা দেখে নেব টোটাল কতটা টাইম আমরা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন একদম লাস্টে কিন্তু রয়েছে 10 মিনিট। তো আপনি কিন্তু টাইপিং টেস্টের জন্য টোটালি কিন্তু 10 মিনিট টাইম এখানে পেয়ে যাচ্ছেন। তো এবার আমরা আলোচনা করব আপনার টাইপিং টেস্টের সময় কিভাবে ওয়ার্ডগুলিকে কাউন্ট করবেন বা কিভাবে আপনি প্যাসেজটাকে সাজাবেন। দেখুন, তো আপনি যখন টাইপিং টেস্টে স্টার্ট করবেন সেখানে কিন্তু দেখতে পারবেন আপনি যদি ইংলিশে টাইপ করেন তাহলে ইংলিশের যে প্যাসেজটা আপনার সামনে শো করা হবে, তো সেই প্যাসেজে কিন্তু 200টা ওয়ার্ডেরই একটা কিন্তু প্যাসেজ আপনার সামনে শো করা হবে। এবং আপনি যদি বাংলায় টাইপিং টেস্টটা করেন তাহলে কিন্তু আপনার সামনে 100টা ওয়ার্ডের একটা প্যাসেজ কিন্তু শো করা হবে। এটা কিন্তু কাদের জন্য? নর্মাল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য। ওকে, এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা ব্লাইন্ড ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিন্তু এই যে আপনাদের যতগুলি ওয়ার্ড এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ ইংলিশের জন্য কিন্তু 120টা ওয়ার্ডের একটা প্যাসেজ কিন্তু শো করা হবে, বাংলার জন্য কিন্তু 60 ওয়ার্ডের একটা প্যাসেজ কিন্তু শো করা হবে। এটা আপনি ভালো করে মাথায় নিয়ে নিন। এবার ফ্রেন্ডস ধরুন আপনি টাইপ করতে করতে কোনো জায়গায় কোনো ওয়ার্ড আপনি মিস করে গেছেন, তো সেক্ষেত্রে কী করবেন? আপনাকে কিন্তু সেই মিস করা ওয়ার্ডটাকে খুঁজতে গেলে হবে না। অর্থাৎ আপনি যদি ওই 10 মিনিটের মধ্যে টাইপিং টেস্টটাকে ক্র্যাক করতে চান তাহলে কিন্তু আপনি কখনোই ওই ওয়ার্ডগুলির মধ্যে খুঁজতে যাবেন না যে কোন ওয়ার্ডটা আপনি মিস করে ফেলেছেন, এবং আপনি তো বুঝতেও পারবেন না যে কোন ওয়ার্ডটা আপনি মিস করে ফেলেছেন। ওকে, তো এখানে কিন্তু ফ্রেন্ডস একটা ট্রিক রয়েছে, সেটি হচ্ছে 200টা যেহেতু ওয়ার্ড রয়েছে এবং 200টা ওয়ার্ডেরই আপনাকে প্যাসেজ দেওয়া হচ্ছে, তো আপনি কি করবেন? যদি ইংলিশে টাইপ করেন বা বাংলায় টাইপ করেন সেম ব্যাপার। তো আপনাকে কি করতে হবে? ওই যে 200টা ওয়ার্ডের যে প্যাসেজটা রয়েছে 10 মিনিটের মধ্যে আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে প্রথমে আপনাকে 200টা ওয়ার্ডের যে প্যাসেজ রয়েছে এটাকে কিন্তু পুরোটা টাইপ করে ফেলতে হবে। ওকে, টাইপ করার পরে আপনি ধরুন মাঝখানে কোনো একটি ওয়ার্ড মিস করে গেছেন, তো সেক্ষেত্রে আপনার ওই 200টা ওয়ার্ডের মধ্যে কিন্তু কিছু ওয়ার্ড বাদ চলে গেল, তাহলে কিন্তু আপনি টাইপিং টেস্টটা আর কোয়ালিফাই করতে পারছেন না। তখন আপনাকে কি করতে হবে? আপনাকে কিন্তু আবার প্রথম থেকে ওই 200টা ওয়ার্ডের যে প্যাসেজটা দেওয়া রয়েছে সেটিকে কিন্তু আবার রিটাইপ শুরু করতে হবে। ওকে, তো আপনাকে কিন্তু এই প্রসেসটাকে ফলো করতে হবে, কেননা 10 মিনিটের মধ্যে কিন্তু আপনাকে বলা হয়েছে মিনিমাম 200টা ওয়ার্ড কাউন্ট করতে হবে। অর্থাৎ 200টা ওয়ার্ড বা 100টা ওয়ার্ড আপনি যে ল্যাঙ্গুয়েজে দিচ্ছেন না কেন সেই ল্যাঙ্গুয়েজের যে আপনাদের কাউন্টিং প্রসেসটা রয়েছে সেই অনুযায়ী আপনাকে কিন্তু 200টা ওয়ার্ড বা 100টা ওয়ার্ড টাইপ করতেই হবে। এটা কিন্তু মিনিমাম বলা হয়েছে, তবে ম্যাক্সিমাম আপনি কিন্তু যতগুলি কাউন্ট করতে পারবেন সেটা আপনার ব্যাপার। তো 10 মিনিটে আপনাকে চেষ্টা করতে হবে, যদি ইংলিশে টাইপ করেন তাহলে 200টা ওয়ার্ডের যে প্যাসেজটা আপনার সামনে শো করা হচ্ছে, তো সেই প্যাসেজটা কিন্তু প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত আগে আপনি টাইপ করে নেবেন। তারপরে কিন্তু আপনি যত তাড়াতাড়ি
তাড়াতাড়ি সম্ভব আবারও কিন্তু রিটাইপ করা স্টার্ট করবেন, অর্থাৎ প্রথম থেকে ওই প্যাসেজটাকে কিন্তু আবারও আপনি টাইপ করবেন। তাহলে কিন্তু ফ্রেন্ডস আপনার কোয়ালিফাই করার চান্সটা অনেকটাই বেড়ে যাবে এবং কখনোই কিন্তু ফ্রেন্ডস আপনি তাহলে আর এই টাইপিং টেস্টে ফেল করবেন না। এটা আপনি কিন্তু ভালো করে বিষয়টাকে বুঝে নিন। আমাদের বিভিন্ন ক্যান্ডিডেটরা দেখলাম যে এই নিয়ে অনেকেই কোশ্চেন করেছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আরও একবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু প্রথমে যে ল্যাঙ্গুয়েজেই আপনি টাইপিং টেস্টটা দিন না কেন, আপনার যে প্যাসেজটা আপনার সামনে শো হচ্ছে সেই প্যাসেজটাকে কিন্তু আপনি প্রথমে ভালো করে টাইপ করে নেবেন। তারপরে কিন্তু ফ্রেন্ডস সেকেন্ড টাইম আপনি আবার ওই প্যাসেজটাকে কিন্তু রিটাইপ করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার যে টাইপিংয়ের কাউন্টিং প্রসেস রয়েছে, অর্থাৎ 200টা ওয়ার্ড যে কাউন্ট করা হবে সেটি কিন্তু আপনি অনায়াসেই পার করে ফেলতে পারবেন। এটা আশা করি আপনি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তাহলে কিন্তু আপনাকে ভালো করে মনোযোগ সহকারে কিন্তু এই 10 মিনিটের মধ্যে আপনি মিনিমাম ফ্রেন্ডস এখানে কিন্তু আপনি কিন্তু 300টা ওয়ার্ড টাইপ করা কিন্তু প্র্যাকটিস করে ফেলুন। তাহলে কিন্তু আপনাকে কোনোভাবেই আর কেউ আটকাতে পারবে না। আশা করি আপনি ক্লিয়ারলি বিষয়টাকে বুঝতে পেরেছেন। তো আমাদেরকে যারা কমেন্ট করছিলেন বা আমাদের কাছে যারা এই বিষয়টা নিয়ে কোশ্চেন করেছিলেন যে এই টাইপিং টেস্টের টোটাল যে প্রসেসটা রয়েছে এই প্রসেসটাকে যেন আমরা ক্লিয়ারলি বুঝিয়ে দিই তাদেরকে, তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আমরা তাদেরকে ফুল বিষয়টাকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিতে পেরেছি। এবং ফ্রেন্ডস আপনি দেখতে পাচ্ছেন গত পরশু দিন অর্থাৎ 17 তারিখে কিন্তু অফিসিয়ালিভাবে এই নোটিশটা লঞ্চ করা হয়েছে। এই নোটিশেও কিন্তু ফ্রেন্ডস সেম প্রসেসটাই আপনাদেরকে উল্লেখ করা হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে যে ছোট্ট ইনফরমেশনটা দিলাম, যদি আপনার কাছে সামান্য হলেও হেল্পফুল লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে যতটা সম্ভব শেয়ার করে অবশ্যই আজকের আপডেটটা তাদেরকেও জানতে একটু হেল্প করবেন। এবং আপনি ফার্স্ট টাইম আমাদের চ্যানেলটিকে ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নেবেন। এবং ফ্রেন্ডস আপনার যদি এই টাইপিং টেস্ট সম্পর্কিত বা WBPSC 2019-এর ক্লার্কশিপ এক্সাম সম্পর্কিত বা এই ক্লার্কশিপ রিক্রুটমেন্ট সম্পর্কিত আপনার যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে বা আপনার যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদেরকে সেটা জানাবেন। তো আমরা কিন্তু আপনার কমেন্টের উপরে ভিডিও তৈরি করার চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব। তো এইটুকুই ছিল আজকের এই ভিডিওর ছোট্ট আপডেট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে।